আমায় সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে আমার প্রাণে বাঁচাই বাসি সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এক গ্রামে কিছু সংখ্যক লোক ছিল ওখানে এক মাতব্বর ছিল তো ওখানে গ্রামে অনেক চুরি ছিল তো ওই মাতব্বর কোনোভাবেই ওই লোকদেরকে ওই চোরদেরকে ধরতে পারছিল না তখন ওই মাতব্বর এক বুদ্ধি করে যে এক তাদের পরীক্ষা করবে পরীক্ষা করার পরে